কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষার জন্য বাংলা টাইপিং খুবই কঠিন লাগে। মিনিটে 20টি ওয়ার্ড সবাই লিখতে পারে না, আর দ্রুত লিখতে গিয়ে 20টি ওয়ার্ড লিখলেও অনেক ভুল হয়, যার ফলাফল কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষায় ফেল আসে। বাংলা লেখার ক্ষেত্রে অবশ্যই কিবোর্ড মুখস্থ থাকতে হবে। কম্পিউটার ল্যাবে বেশিরভাগ কিবোর্ডে বাংলা থাকে না। এজন্য যাদের কিবোর্ড মুখস্থ থাকে না তাদের লিখতে অনেক সমস্যা হয়। একটি প্রশ্ন হলো, আমি পাস করার ক্ষেত্রে খুব দ্রুত কি টাইপ করব? এখানে একটি কথা বলি, আপনি যদি দ্রুত গতিতে টাইপিং করতে লাগেন, দেখবেন আপনার বেশিরভাগ শব্দ ভুল হচ্ছে। এজন্য আমার মতামত হলো, আপনি স্বাভাবিক নির্ভুলভাবে টাইপ করুন, এতে আপনার ভুল অনেক কম হবে। টাইপ করার ক্ষেত্রে অবশ্যই ভুল করা যাবে না। এখানে আমি স্বাভাবিকভাবে টাইপিং করেছি, যা অনেকটা নির্ভুলভাবে মিনিটে 20 শব্দের আপ উঠেছে। প্রতিদিন টাইপ করুন, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাস করবেন। বাংলা লিখতে গিয়ে আরেকটি সমস্যা হয়, সেটা হলো যুক্ত বর্ণ। অবশ্যই যুক্ত বর্ণগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর ইংরেজির কিবোর্ড মুখস্থর সাথে সাথে বাংলা কিবোর্ডও মুখস্থ রাখতে হবে, তাছাড়া যুক্ত বর্ণ লেখা খুবই কঠিন হয়। যদি আপনি যুক্ত বর্ণ লিখতে পারেন, তাহলে কম্পিউটার প্র্যাকটিক্যাল পরীক্ষায় পাশের সম্ভাবনা আপনার জন্য অনেক বেশি। তবে প্র্যাকটিক্যাল পরীক্ষায় যুক্ত বর্ণ যেগুলো আসে, সেগুলো আপনাকে অবশ্যই পারতে হবে এবং সঠিকভাবে লিখতে হবে। পেপার দেখে লেখা সহজ না স্ক্রিন দেখে লেখা সহজ? আসলে পেপার দেখে লিখতে গেলে আপনার একটু সময় বেশি লাগবে। ধরুন, আপনি পেপার দেখতে হবে, আবার বানান ভুল হচ্ছে কিনা সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। এজন্য পেপার দেখে লিখতে গেলে একটু সময় বেশি লাগে। এখন আসি, স্ক্রিন দেখে লিখলে কি সুবিধা আছে? স্ক্রিনে আপনার যেখানে লিখতেছেন তার উপরেই লেখাগুলো থাকে, অর্থাৎ আপনার চোখের সামনেই লেখাগুলো আছে, তার নিচে আপনাকে লিখতে হবে। এজন্য নিচে এবং উপরে সামান্য তফাৎ থাকে। আপনি কিছু পলক দিলেই, অর্থাৎ উপরের দিকে তাকালেই আপনি লেখাগুলো দেখতে পাচ্ছেন। এজন্য স্ক্রিন দেখে লেখা একটু সময় কম লাগে। তাহলে আমরা টাইপিং শেখার ক্ষেত্রে স্ক্রিন দেখে লেখা শিখব না পেপার দেখে লেখা শিখব? এখানে আপনি যদি পেপার দেখে লেখা শিখেন, অবশ্যই এটা আপনার জন্য বেটার হবে। কারণ পেপার দেখে লেখার পরে আপনি স্ক্রিনে যদি সফটওয়্যারে কম্পিউটার টাইপিং টেস্ট নেয়, তাহলে আপনি স্ক্রিনে দেখে লিখতে পাবেন, তখন আপনার জন্য অনেকটা ভালো হবে। ল্যাবে একসাথে অনেকজনের টাইপিং টেস্ট নেওয়া হয়, এজন্য লেখার সময় দেখা যায় যে কম্পিউটারেও
যদি যার ভালো টাইপিং গতি আছে সে অনেক দ্রুত লিখতে পারে। এবং আবার দেখা যায় যে কিবোর্ডের প্রচুর শব্দ হয়। এই শব্দে হয়তো আপনি একটু আস্তে লিখতে পারেন, তখন আপনার মনের ভিতরে এমন ধারণা হতে পারে যে আমার চেয়ে হয়তো সে অতি দ্রুত লিখতেছে। আসলে কম্পিউটারের কিবোর্ডের শব্দ হবেই, সেদিকে আপনার যেন মনোযোগ না যায়। আপনার মনোযোগ এবং ফোকাস থাকবে আপনি কীভাবে মিনিটে 20টি ওয়ার্ড নির্ভুলভাবে লিখতে পারবেন আর পারতেছেন কি না। ওয়ার্ড কাউন্ট করা হয় আসলে ক্যারেক্টার দিয়ে। আপনি 10 মিনিটে কত ক্যারেক্টার টাইপ করেছেন তার ভাগ করেই কিন্তু ওয়ার্ডগুলো বের করা হয়, অর্থাৎ মিনিটে কয়টি ওয়ার্ড লিখছেন সেগুলো বের করা হয়। 5 ক্যারেক্টারে একটি ওয়ার্ড হয়। বাংলা লেখার ক্ষেত্রে বর্ণ, দাড়ি, কমা, হাইফেন, সেমিকোলন এগুলো সব কিছুই ক্যারেক্টারের অন্তর্ভুক্ত। টাইপিং শেখার ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।